हाई फ्रेंड वेलकम टू माई चैनल स्टाडी ट्रिक्स बांगला। ग्रेजुएशन पर अनेक इच्छा थे मास्टर डिग्री करा किंतु जेहेतु पश्चिम बंगे सरकारी विश्वविद्यालयगुलिते मास्टर डिग्री सीट संख्या सीमित ताई ए बछर सबार सुजोग हबे ना जे बेशी बेशी नम्बर पेयो रेगुलारे मास्टर डिग्री करा। तो तादेर जोन्नो मास्टर डिग्री करार एकमात्र उपाय हलो पश्चिमबंगेर विभिन्न यूनिवार्सिटीगुलिते डिस्टेंसे मास्टर डिग्री करार। तो ये भिडियोते आलोचना करब डिस्टेंसे मास्टर डिग्री कर ले तार भैल्यू की समान अर्थात ये मास्टर डिग्री की सब जायगाते ग्राह्य है। पश्चिमबंगेर कौन-कौन विश्वविद्यालयगुलिते कौन-कौन सबजेक्टे मास्टर डिग्री करानो है, पश्चिमबंगेर विभिन्न यूनिवार्सिटीगुलिते डिस्टेंसे मास्टर डिग्री करते गेले कि रकम शिक्षागत योग्यता लागे, ये डिस्टेंसे मास्टर डिग्री करार खरच कि रकम एवं पश्चिमबंगेर विभिन्न यूनिवार्सिटीर डिस्टेंसे मास्टर डिग्री करार जोन्नो स्टाडी सेंटर कोथाय कोथाय आछे, ए समस्त किछुई ए भिडियोते आमरा आलोचना करब। तो भिडियोटी शुरू करार आगे तोमादेर अनुरोध करब तोमरा जारा एखोनो आमादेर चैनलटी सबसक्राइब करोनी तारा स्कूल कलेज और विश्वविद्यालयेर शिक्षा संक्रांत जाबतीय न्यूज आपडेट पेते आमादेर चैनलटी सबसक्राइब करो और पाशे थाका बेल आइकनटी प्रेस करे अल करे रखो समस्त नोटिफिकेशन सबार आगे पावार जोन्नो। आर तोमरा जारा अलरेडी सबसक्राइब करेछो तादेरके असंख्य धन्यवाद। तो देरी ना करे शुरू करछि आजकेर भिडियो। तो प्रथमे आसि डिस्टेंसेर मास्टर डिग्री कि समान भावे ग्रहणजोग्य अर्थात ये मास्टर डिग्री कि सब जगह एलिजिबल। तो एटी बोलते गेले प्रथमे आमादेरके भावते हबे जे आमरा मास्टर डिग्री केन करब। पश्चिमबंगेर बेशी छात्र छात्रीरा डिग्रीटा बाड़िये राखबो बोलेई मास्टर डिग्रीटा करे ना। छात्र छात्रीरा मास्टर डिग्री करे मेनलि दुटो कारणे, एक नेट सेट कलेज सार्विस कमिशन परीक्षाय बसार जोन्नो आर दुई नम्बर होच्छे एसएससी बा स्कूल सार्विस कमिशनेर 9, 10, 11, 12 अर्थात एसएलएसटीते बसार जोन्नो। तो तोमादेरके बोले राखि नेट सेट कलेज सार्विसेर एग्जाम अथवा स्कूल सार्विसेर एसएलएसटी 9, 10, 11, 12 ए दुटो एग्जामेर क्षेत्रे किन्तु डिस्टेंसे मास्टर डिग्री समान भावे ग्रहणजोग्य। यूजीसी बा यूनिवार्सिटी ग्रैंड कमिशन 14/10/2013 नोटिफिकेशन दिए स्पष्ट भावे जानिए दिए छे जे डिस्टेंसे जे कोनो डिग्री डिप्लोमा बा सार्टिफिकेट कोर्स रेगुलारेर मतोई समान भावे ग्रहणजोग्य। अर्थात डिस्टेंसे डिग्री एवं रेगुलारेर डिग्रीर मध्ये कोनो पार्थक्य करा जाबे ना। अर्थात तुम मास्टर डिग्रीटी डिस्टेंसे करले ना रेगुलारे करले सेटी किन्तु आलादा भावे देखा हय ना। तुम्हारे मास्टर डिग्रीते जदि 55% नम्बर थाके ताहले तुम्हारा नेट सेट कलेज सार्विस कमिशन परीक्षाय बसते पारबे। एछाड़ा एसएससी जोन्नो तुम्हारा मास्टर डिग्रीते जे रकम पार्सेंटेज नम्बर पाबे से अनुजाई तुम्हारा मास्टर डिग्रीर जोन्नो जे नम्बरटी बरादो थाके सेटी पाबे। ताई तुमी मास्टर डिग्रीटी डिस्टेंसे करो आर रेगुलारे करो डिग्रीटा किन्तु समान भावे ग्रहणजोग्य। पश्चिमबंगे प्राय 20-22 यूनिवार्सिटी आछे किन्तु सब यूनिवार्सिटी डिस्टेंसे मास्टर डिग्री प्रदान करे ना। पश्चिमबंगेर जे सकल सरकारी विश्वविद्यालयगुली आछे तादेर मध्ये 6-7 यूनिवार्सिटी डिस्टेंसे मास्टर डिग्री प्रदान करे। आमी एखाने शुधुमात्र सरकारी यूनिवार्सिटीगुलो निये आलोचना करब, कोनो प्राइवेट बा डिम यूनिवार्सिटी निये आलोचना करब ना। तो पश्चिमबंगेर जे कयेकटा विश्वविद्यालय डिस्टेंसे मास्टर डिग्री प्रदान करे सेई विश्वविद्यालयगुलि हलो विद्यासागर विश्वविद्यालय, कल्याणी विश्वविद्यालय, बर्धमान विश्वविद्यालय, रवींद्र भारती विश्वविद्यालय, उत्तरबंग विश्वविद्यालय एवं वेस्ट बेंगल स्टेट यूनिवार्सिटी। एछाड़ाओ तोमरा नेताजी ओपेन विश्वविद्यालय थेके अथवा इग्नू थेकेओ मास्टर डिग्री करते पारो। प्रथमे आसि विद्यासागर विश्वविद्यालय सम्पर्के। बंधुरा विद्यासागर विश्वविद्यालय डिस्टेंसे टोटाल 13 विषये मास्टर डिग्री प्रदान करे। तार मध्य आर्टसर सबजेक्टगुली हलो बांगला, इंगराजी, इतिहास, पॉलिटिकल साइंस, संस्कृत। एछाड़ाओ भूगोले तुम्हारा एम ए बा एमएससी करते पारबे। एछाड़ा विद्यासागर यूनिवार्सिटी थेके एम कम करते पारबे। आर विद्यासागर यूनिवार्सिटी थेके साइंसे जे विषयगुलिते डिस्टेंसे मास्टर डिग्री करानो हय सेई विषयगुली हलो अप्लाइड मैथामेटिक्स, फिजिक्स, केमिस्ट्री, जुलजी, बटानी एवं इनवायरमेंटल साइंस। एछाड़ाओ आछे डायटिक्स एंड कम्युनिटी न्यूट्रिशन मैनेजमेंट। तो पश्चिमबंगे जे सकल विश्वविद्यालयगुलि डिस्टेंसे मास्टर डिग्री कराय तादेर मध्ये विद्यासागर यूनिवार्सिटी हच्छे एकमात्र यूनिवार्सिटी जारा फिजिक्स एवं केमिस्ट्रीते मास्टर डिग्री प्रदान करे। पश्चिमबंगेर आर कोनो सरकारी यूनिवार्सिटी किन्तु फिजिक्स बा केमिस्ट्रीते मास्टर डिग्री प्रदान करे ना। ताई तोमरा जारा फिजिक्स बा केमिस्ट्री निये मास्टर डिग्री करते इच्छुक तारा रेगुलारे मास्टर डिग्रीते कोनो यूनिवार्सिटीते चान्स ना पेले विद्यासागर यूनिवार्सिटी थेके डिस्टेंसे फिजिक्स बा केमिस्ट्रीते मास्टर डिग्री करते पारो। एबार आसि डिस्टेंसे मास्टर डिग्री करार एलिजिबिलिटी क्राइटेरिया कि। आर्टसेर जे विषयगुली आछे अर्थात बांगला, इंगराजी, इतिहास, पॉलिटिकल साइंस, संस्कृत, भूगोल ए सबजेक्टगुलिते डिस्टेंसे मास्टर डिग्री करार एलिजिबिलिटी क्राइटेरिया हलो ग्रेजुएशने अनार्स अथवा पास जे कोनो कोर्से न्यूनतम 300 नम्बर निये पढ़े थाकलेई किन्तु एई सबजेक्टगुलोर जोन्नो एलिजिबल। एबार आसि साइंसेर सबजेक्टगुलोते अर्थात मैथ, फिजिक्स, केमिस्ट्री, जुलजी, बटानी एखानो एलिजिबिलिटी क्राइटेरिया एक ही अर्थात ग्रेजुएशने अनार्स होक बा पासे होक न्यूनतम 300 नम्बर निये ओई सबजेक्टटी पढ़े थाकते हबे। आर एम कमेर क्षेत्रे एलिजिबिलिटी क्राइटेरिया हलो
গ্র্যাজুয়েশনে বিকম পড়ে থাকো তাহলেই এমকমের জন্য এলিজেবল। এবার আসি এনভায়রনমেন্টাল সায়েন্সে। না, পরিবেশবিদ্যায় মাস্টার ডিগ্রি করতে গেলে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হলো তোমাদেরকে সায়েন্সের যে কোনো সাবজেক্টে অনার্স বা পাস কোর্সে গ্র্যাজুয়েট হতে হবে, অথবা তোমরা যারা গ্র্যাজুয়েশনে সায়েন্স নিয়ে পড়েছো এবং তার সাথে ভূগোল অথবা ইকোনমিক্স একটি কম্পালসারি বিষয় ছিল, তারাও এই কোর্সের জন্য আবেদনের যোগ্য। এছাড়াও ইঞ্জিনিয়ারিং এবং টেকনোলজির গ্র্যাজুয়েট পাসরাও ইভিএসের জন্য আবেদনের যোগ্য। এবার আসি ডায়েটিক্স অ্যান্ড কমিউনিটি নিউট্রিশন ম্যানেজমেন্ট। এই কোর্সে মাস্টার ডিগ্রি করতে গেলে কীরকম যোগ্যতা লাগবে সেটি আমি স্ক্রিনে পাশে দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তো এবার আসি কোর্স ফিতে। বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে ডিস্টেন্সে আর্টসের সাবজেক্টগুলির কোর্স ফি গতবার ছিল বার্ষিক 4,500 টাকা, আর জুলজি, বটানি, জিওগ্রাফি এবং এনভায়রনমেন্টাল সায়েন্স এদের কোর্স ফি ছিল বার্ষিক 20,350 টাকা মতো। ফিজিক্সে 19,750 টাকা, কেমিস্ট্রিতে 22,250 টাকা এবং অ্যাপ্লাইড ম্যাথামেটিক্সে 12,750 টাকা। তো এবছর কোর্স ফি আশা করছি বাড়বে না। আর বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে ডিস্টেন্সে কোন কোন স্টাডি সেন্টারে কী কী সাবজেক্ট পড়ানো হয় তার লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে গিয়ে তোমরা চেক করে দেখে নিতে পারো। এবার আসি কল্যাণী ইউনিভার্সিটি। কল্যাণী ইউনিভার্সিটি ডিস্টেন্সে যে সকল সাবজেক্টগুলিতে মাস্টার ডিগ্রি করাই সেই সাবজেক্টগুলি হলো বেঙ্গলি, ইংলিশ, হিস্ট্রি, এডুকেশন, জিওগ্রাফি, অ্যাপ্লাইড ম্যাথামেটিক্স, জুলজি, বটানি এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। তো এই বিশ্ববিদ্যালয়েও অ্যাডমিশনের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া একই। এগুলোতে মাস্টার ডিগ্রি করতে গেলে গ্র্যাজুয়েশনে ন্যূনতম 300 নম্বর নিয়ে পড়ে থাকতে হবে, আর কেউ যদি 2 বছরের গ্র্যাজুয়েশন করে এবং 1 বছরের স্পেশাল অনার্স করে তারাও এই কোর্সের জন্য আবেদনের যোগ্য। আর এখানে একটা সাবজেক্ট আছে যে এডুকেশন, কেউ যদি এডুকেশনে ডিস্টেন্সে মাস্টার ডিগ্রি করতে চাও তার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হলো তাকে গ্র্যাজুয়েশনে এডুকেশন নিয়ে পড়তে হবে, অথবা সে যদি গ্র্যাজুয়েশনে এডুকেশন নিয়ে না পড়ে তার ক্ষেত্রে তাকে অবশ্যই বিএড করে থাকতে হবে, তাহলে তারা কল্যাণী ইউনিভার্সিটিতে ডিস্টেন্সে এডুকেশনে মাস্টার ডিগ্রি করার জন্য যোগ্য। আর সায়েন্সের সাবজেক্টগুলো হলো ম্যাথামেটিক্স, জুলজি এবং বটানি, এবং এই তিনটের জন্য ক্রাইটেরিয়া হলো একই রকম, অর্থাৎ গ্র্যাজুয়েশনে অনার্স অথবা পাস যে কোনো কোর্সে ন্যূনতম 300 নম্বর নিয়ে পড়ে থাকলেই কিন্তু এই সাবজেক্টগুলোর জন্য এলিজেবল। এবার আসি কল্যাণী ইউনিভার্সিটিতে ডিস্টেন্সে মাস্টার ডিগ্রি করার জন্য কোর্স ফি কেমন। কোর্স ফিগুলো সাবজেক্ট ওয়াইজ ভ্যারি করে, এক এক সাবজেক্টের জন্য এক এক রকম কোর্স ফি। কোর্স ফি মোটামুটি বার্ষিক 4,500 টাকা থেকে 9-10 হাজার টাকার মধ্যে থাকে। তোমরা যারা গ্র্যাজুয়েশনে বায়োসায়েন্সের ছাত্র ছাত্রী ছিলে তাদের জন্য ডিস্টেন্সে মাস্টার ডিগ্রি করা হয় পশ্চিমবঙ্গের মাত্র 2টি ইউনিভার্সিটি থেকে, না একটা হলো বিদ্যাসাগর ইউনিভার্সিটি আর একটি হলো কল্যাণী ইউনিভার্সিটি। এই 2টো ইউনিভার্সিটি ডিস্টেন্সে বটানি এবং জুলজিতে মাস্টার ডিগ্রি সম্পন্ন করে। তাই তোমরা যারা রেগুলারে বটানি বা জুলজিতে মাস্টার ডিগ্রির চান্স পাবে না তারা এই 2টো ইউনিভার্সিটি থেকে কিন্তু ডিস্টেন্সে মাস্টার ডিগ্রি করার সুযোগ আছে। এবার আসি কল্যাণী ইউনিভার্সিটির স্টাডি সেন্টারগুলো কোথায় কোথায় আছে। তো কল্যাণী ইউনিভার্সিটির স্টাডি সেন্টার পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলা জুড়ে আছে, নর্থ বেঙ্গলেও কয়েকটা আছে, কোথায় কোথায় আছে সেগুলো এই ভিডিওতে এত বলা সম্ভব নয়। আমি এখানে কয়েকটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কগুলো তোমরা চেক করে দেখে নিতে পারো। তো এবার আসি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ডিস্টেন্সে মাস্টার ডিগ্রি সম্পর্কে। তো বর্ধমান ইউনিভার্সিটি ডিস্টেন্সে 9টি সাবজেক্টে মাস্টার ডিগ্রি করায়। এই সাবজেক্টগুলি হলো বেঙ্গলি, ইংলিশ, সংস্কৃত, হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, ফিলোসফি, এমকম, ম্যাথামেটিক্স এবং কম্পিউটার সায়েন্স। অর্থাৎ বর্ধমান বিশ্ববিদ্যালয়ে সায়েন্সের সাবজেক্ট বলতে এখানে ম্যাথামেটিক্সে আর কম্পিউটার সায়েন্সে এই 2টো বিষয়ে কিন্তু ডিস্টেন্সে মাস্টার ডিগ্রি সম্পন্ন করায়। বর্ধমান ইউনিভার্সিটিরও এলিজিবল ক্রাইটেরিয়া একই, অর্থাৎ যে সাবজেক্টে তোমরা মাস্টার ডিগ্রি করতে চাও সেই সাবজেক্টটা গ্র্যাজুয়েশনের ন্যূনতম 300 নম্বর নিয়ে পড়তে হবে তাহলে আবেদন করতে পারবে। তোমরা কম্পিউটার সায়েন্সে যারা মাস্টার ডিগ্রি করতে চাও তাদের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হলো যারা কম্পিউটার সায়েন্সে 3 বছরের গ্র্যাজুয়েশন করেছে, অথবা যারা কম্পিউটার অ্যাপ্লিকেশনে অর্থাৎ BCA করেছো তারাও কম্পিউটার সায়েন্সে মাস্টার ডিগ্রির জন্য এলিজেবল। এছাড়া যারা ফিজিক্স, কেমিস্ট্রি ও ম্যাথামেটিক্স নিয়ে গ্র্যাজুয়েশন করেছো এবং তার সাথে সাথে পাশে কম্পিউটার সায়েন্স সাবজেক্টটা ছিল তারাও কিন্তু এই বিষয়ের জন্য এলিজেবল। তো বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে ডিস্টেন্সে কোথায় কোথায় স্টাডি সেন্টার আছে এবং স্টাডি সেন্টারগুলোতে কোন কোন সাবজেক্ট পড়ানো হয় তার লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা চেক করে দেখে নিতে পারো। তো বর্ধমান ইউনিভার্সিটিতে মাস্টার ডিগ্রি করার কোর্স ফি খুব একটা বেশি নয়, বার্ষিক মোটামুটি 5,000 টাকা থেকে শুরু করে 8-9 হাজার টাকার মধ্যে হয়। এই কোর্স ফিগুলো সাবজেক্ট ওয়াইজ ভ্যারি করে। এবার আসি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে। রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিও বেশ কয়েকটি সাবজেক্টে ডিস্টেন্সে মাস্টার ডিগ্রি প্রদান করে। সাবজেক্টগুলি হলো বেঙ্গলি, ইংলিশ, সংস্কৃত, হিস্ট্রি,
পলিটিক্যাল সায়েন্স, জিওগ্রাফি, এডুকেশন, এনভায়রনমেন্টাল সায়েন্স, এছাড়াও আছে রবীন্দ্রসঙ্গীত, ভোকাল মিউজিক এবং সোশ্যাল ওয়ার্ক। তো রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে কিন্তু সায়েন্সে ডিস্টেন্সে মাস্টার ডিগ্রি করার সুযোগ নেই, আর রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির স্টাডি সেন্টার সবচেয়ে বেশি আছে পশ্চিমবঙ্গে। সারা রাজ্য জুড়ে অনেক জেলাতেই কিন্তু এদের স্টাডি সেন্টার আছে। এদের স্টাডি সেন্টারগুলো কোথায় আছে তার লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে গিয়ে তোমরা দেখে নিতে পারো। এবার আসি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। না, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের এই সাবজেক্টগুলোতে মাস্টার ডিগ্রি করতে গেলে আগেকারগুলোর মতোই একই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে। তো পশ্চিমবঙ্গে ডিস্টেন্সে এডুকেশনে মাস্টার ডিগ্রি সম্পন্ন করা যায় এরকম ইউনিভার্সিটি হলো তিনটে, বিদ্যাসাগর ইউনিভার্সিটি, কল্যাণী ইউনিভার্সিটি এবং রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি। না, কোর্স ফি, কোর্স ফিও এখানে খুব একটা বেশি নয়, সাবজেক্ট ওয়াইজ কোর্স ফিগুলো ভ্যারি করে। এবার চলে আসি উত্তরবঙ্গে। তোমরা যারা উত্তরবঙ্গের ছাত্রছাত্রী আছো তাদের ডিস্টেন্সে মাস্টার ডিগ্রি করার একমাত্র ইউনিভার্সিটি হলো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি বা উত্তরবঙ্গ ইউনিভার্সিটি। উত্তরবঙ্গ ইউনিভার্সিটি এখানে যে সকল বিষয়গুলোতে ডিস্টেন্সে মাস্টার ডিগ্রি প্রদান করে সেই সাবজেক্টগুলি হলো বেঙ্গলি, ইংলিশ, নেপালি, হিস্ট্রি, ফিলোসফি, পলিটিক্যাল সায়েন্স এবং ম্যাথামেটিক্স। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতেও ডিস্টেন্সে মাস্টার ডিগ্রি করার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া একই, গ্র্যাজুয়েশনে ন্যূনতম 300 নম্বর নিয়ে পড়াশোনা করলেই কিন্তু তোমরা ডিস্টেন্সে মাস্টার ডিগ্রি করার সুযোগ পাবে। তো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি স্টাডি সেন্টার কোথায় আছে তার লিঙ্কও আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে গিয়ে তোমরা দেখে নিতে পারো। তো পশ্চিমবঙ্গের ডিস্টেন্সে মাস্টার ডিগ্রি প্রদান করে এরকম আরেকটি ইউনিভার্সিটি হলো ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি। ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি মাস্টার ডিগ্রি বেশ কয়েক বছর হলো চালু হয়েছে। না, এখানে চারটে সাবজেক্টে ডিস্টেন্সে মাস্টার ডিগ্রি প্রদান করে। সাবজেক্টগুলি হলো বেঙ্গলি, ইংলিশ, হিস্ট্রি এবং এডুকেশন। তো এই ইউনিভার্সিটিতে আরও বেশ কয়েকটি সাবজেক্টে ডিস্টেন্সে মাস্টার ডিগ্রি করার চিন্তাভাবনা চলছে, আশা করছি পরবর্তী শিক্ষাবর্ষে চালু হয়ে যেতে পারে। তো এখানেও এই ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আন্ডারে ডিস্টেন্সে মাস্টার ডিগ্রি করার ক্ষেত্রে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে সেটা কিন্তু পশ্চিমবঙ্গের অন্যান্য ইউনিভার্সিটিগুলোর মতো একই রকম। তো আশা করছি পশ্চিমবঙ্গের কোন কোন বিশ্ববিদ্যালয় ডিস্টেন্সে কোন কোন সাবজেক্টে মাস্টার ডিগ্রি প্রদান করে এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী, তাদের স্টাডি সেন্টার কোথায়, সেগুলো সম্পর্কে তোমাদেরকে সঠিক ইনফরমেশন দিতে পেরেছি। আর যদি কোনো আমার ইনফরমেশন বাদ যায় তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি এই ভিডিওর সেকেন্ড পার্ট নিয়ে আসছি। আর উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় অলরেডি তাদের ডিস্টেন্সে মাস্টার ডিগ্রি অ্যাডমিশনের জন্য নোটিফিকেশন দিয়ে দিয়েছে, সেটি আমি ভিডিও করে জানিয়েও দিয়েছি, সেই ভিডিওটি তোমরা দেখে না থাকলে উপরে আই বটনে গিয়ে দেখে নিতে পারো। আর পশ্চিমবঙ্গের অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো যখনই তাদের ডিস্টেন্সে অ্যাডমিশনের জন্য নোটিফিকেশন দেবে তখনই আমি ভিডিও করে জানিয়ে দেবো। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদেরকে যথাসাধ্য সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।